एनएच खान इलेक्ट्रॉनिक्स बांगला चैनेले आपनादेर स्वागत। नतून नतून इ रिक्शा रिपेयरिंगेर भिडियो पेते चैनलटिके सबस्क्राइब करे राखते पारेन। एखाने एकटु देखें এই যে গাড়িটা আমাদের কাছে এসেছে, এটাকে গাড়িটা সামনে পেছনে যেদিকেই টানছে একটা খটখট করে আওয়াজ আসছে। এমনকি গাড়িটা যখন পিকআপ মারছে তখন এই খটখট করে তখনও এই আওয়াজটাই আসছে, তখন জোরে আওয়াজটা আসছে। আর নরমাল গাড়িটা ঠেললেও এরকম ভাবে খটখট খটখট করে আর ভিতর থেকে আওয়াজটা আসছে। তা এই আওয়াজটা কি কারণে আসছে সেটাই চেক করে দেখব। সবার আগে দেখে নেব যে কোন দিক থেকে এই আওয়াজটা আসছে। এটা তো বোঝা যাচ্ছে যে পেছন থেকে আসছে। এখন দেখেন আওয়াজটা এই সাইড থেকে আসছে, সেটা দেখে একটু পাকা হয়ে গেলাম, সেই কারণে এই দিকটাই প্রথম খোলা হলো। আর দেখতে পারেন যে এখানকার যে ড্রামটা আছে এটা কতটা ইজি ঘুরছে দেখেন। এটাতে হয় প্রিমিয়াম খারাপ হয়ে গেছে কিংবা এর যে এক্সেল আছে এক্সেলের দাঁতগুলা কেটে গেছে, এই দুটোর মধ্যে একটা কিছু হয়েছে, কিংবা গিয়ার বক্সের ভিতরেও কোনো প্রবলেম হতে পারে। তা এটা খোলার পরেই মোটামুটি আমরা পাকা বুঝতে পারবো যে কী প্রবলেম হয়েছে। তা সবার আগে আমাদেরকে এক্সেলটা খুলে নিতে হবে, এক্সেল আর বিয়ারিংটা। তা ওর জন্য আমরা এই পুলারটা ব্যবহার করব এখানে। আর এক্সেলটা খোলার পরেই আমরা বুঝতে পারবো যে এক্সেলের প্রবলেম না প্রিমিয়ামের প্রবলেম। কারণ এক্সেল খোলার পরেই যদি দেখতে পাই যে এক্সেলের দাঁতগুলা খেয়ে গেছে কিংবা এক্সেল ভেঙে গেছে তাহলে এক্সেলের প্রবলেম, আর যদি তা না হয় তাহলে হয় প্রিমিয়াম গিয়ার বক্সের মধ্যে কিছু প্রবলেম হবে। তা সেটা খোলার পরেই বোঝা যাবে। সবার আগে এক্সেলটাকে আমরা দেখে নিই। তা এক্সেল পুলারটা দিয়ে সবার আগে এক্সেলটাকে আমরা খুলে নিই, তারপরেই আমরা একটা সিদ্ধান্তে যেতে পারবো। আর আপনাদের নিশ্চয় জানা আছে আমার আরেকটা ই রিক্সা রিপেয়ারিংয়ের চ্যানেল আছে যেটার নাম এনএচ খান এক্সপেরিমেন্ট, যেটায় আমি হিন্দি ভাষাতে টোটো রিপেয়ারিংয়ের ভিডিও দিই। সেটাতে A to Z সব রকম ভিডিও দেওয়া আছে, যেরকম ই রিক্সা রিপেয়ারিং, মোটর ওয়াইন্ডিং সব রকম ভিডিও সেটাতে দেওয়া আছে। কমসে কম 450-450 উপর ভিডিও সেই চ্যানেলে আমার দেওয়া আছে। যদি কেউ কাজ শিখতে চান হিন্দি ভাষাতে তাহলে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই চ্যানেলে গিয়ে দেখতে পারেন, কারণ সেখানে অলরেডি 450টা ভিডিও আপলোড করা আছে আমার এনএচ খান এক্সপেরিমেন্ট চ্যানেলে। আর এই চ্যানেলটা আমি বানিয়েছি আমার বাঙালি ভাইরা যারা আছে তাদের রিকোয়েস্টের কারণে। এটাতেও ফুল ই রিক্সা রিপেয়ারিংয়ের কাজ দেখতে পাবেন বাংলা ভাষাতে। তা চলেন, এখানে এক্সেলটা খুলে গেছে, এখন আমরা এক্সেলটা বার করে নিয়েছি। এবার নাটটা খুলে তারপর এক্সেলটাকে দেখব। ড্রাইভার বলছিল যে এই দিকের এক্সেলটা মোটামুটি 2-3 মাস পর পর একবার করে খারাপ হয়ে যায়। এর আগেও 3বার এক্সেল এরকমভাবে চেঞ্জ করেছে, মানে এক্সেলের দাঁতগুলা ঘুষে যাচ্ছিল। তা এটাকে আমরা দেখে নেব। দেখেন এটাতেও যেটা দেখে মনে হচ্ছে যে এর এক্সেলের যে দাঁতগুলো আছে সেইগুলা ক্ষয় হয়ে গেছে। তা বারবার এক্সেলের দাঁতগুলার ক্ষয় হওয়ার কারণ একটাই হতে পারে যে এর প্রিমিয়ামের যে দাঁতগুলো আছে সেগুলাও খারাপ হয়ে গেছে। তা আবার যদি এখানে নতুন এক্সেল লাগিয়ে দিই তাহলে হয়তো কিছুদিন চলবে, তারপর আবার এইরকম প্রবলেমটাই আসবে। তা আমরা কি করব, এখানে দেখেন এর ডিফেন্সটা খুলে নিয়েছি। এবার এর গিয়ার বক্সটাকে খুলবো, খুলে এর প্রিমিয়ামের যে বাবল প্রিমিয়ামটা আছে সেটাকে চেঞ্জ করে দেবো। ওর ভিতর প্রিমিয়ামের ভিতরের মালগুলাকে চেঞ্জ করে দেবো। এই দিকটার এক্সেলটা দেখতে পারেন, এদিকের এক্সেল একদম বরাবর আছে, তার মানে একদিকের প্রিমিয়ামের দাঁতগুলা খারাপ হয়ে গেছে। তাই এখানে দেখতে পারেন একদিকটা পুরো ওকে হয়ে আছে, আর একদিকের মানে বারবার একদিকের এক্সেলই খারাপ হচ্ছে, তার মানে এর প্রিমিয়ামের একদিকের দাঁতগুলা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখতে পারেন এর গিয়ার বক্সের ভিতরে তেল ছিল না, তেল খতম হয়ে যাওয়ার কারণেও এই প্রবলেম হয় এই ধরনের। তা দেখেন তেলগুলা শেষ হয়ে গিয়ে কীরকম হাল হয়ে গেছে এটাকে আমরা একটু পরিষ্কার করে নেব। আর দেখেন এখানে পুরনো এক্সেলটা ভরলে ইজি ঘুরছে, ফ্রি। যেটা একটা প্রিমিয়ামের সঙ্গে ঘুরে সেটা ঘুরছে না, ফ্রি ঘুরছে। দাঁতগুলা দেখেন ক্ষয় হয়ে গেছে একেবারে। তা আমরা এক্সেলটাকে তো চেঞ্জ করবই, আর এর সঙ্গে প্রিমিয়ামের ভিতরের যে বাবল প্রিমিয়ামগুলো আছে সেগুলোকেও চেঞ্জ করে দেবো। তা এই ভিডিওতে এরকম ভিডিও একটাও এর আগে বানানো হয়নি যে বাবল প্রিমিয়াম চেঞ্জ করার, এইটাই প্রথম হবে আমার বাংলা চ্যানেলে। তা দেখেন এরকম বাবল প্রিমিয়ামের সেট আসে, যেটা প্রিমিয়ামের ভিতরে যত মানে সামানগুলো লাগে সবগুলো একসঙ্গে একটা সেট পাওয়া যায়। যেটা এইটা হচ্ছে আপনার এক্সেল, যেটাই এক্সেলটা ঢুকে, আর বাকি এগুলা একটা সেট পুরা সব
তা এই সেটটা আমি এই যে প্রিমিয়ামটা আছে এই প্রিমিয়ামে সেট করব আমি। এটা দেখে নিতে হয় শুধু যে দাঁতটা কটা আছে, কারণ প্রিমিয়ামে যতটা দাঁত থাকবে সেই হিসেবে এরও ততটা দাঁতই লাগাতে হয়। 18 দাঁত আর 16 দাঁত এই দুই প্রকারের আসে, তা সেই হিসেবে লাগাতে হয়। এখানে দেখেন অনেকগুলো সেট আছে, 18 দাঁতের আছে, 16 দাঁতের আছে, তা আমি 18 দাঁতেরটাই নিয়ে লাগাবো এখানে। তা এটা কিভাবে সেট করতে হয় তার বিষয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো আমার এই চ্যানেলেই, 2-4 দিনের মধ্যেই সেই ভিডিওটা আপলোড হবে। তা দেখেন এখানে আমি প্রিমিয়ামটা পরিষ্কার করে নিয়েছি। এবার এর যে বাউল প্রিমিয়ামগুলো আছে সেগুলোকে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করার পরে আমি আমার সেটিং করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে আমি ওগুলা চেঞ্জ করে দেখাবো না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, আর একটা ভিডিওতেই পুরো দেখালে হয়তো বুঝতে পারবেন না। ওটার জন্য একটা পার্সোনাল ভিডিও বানিয়ে দেবো। তা দেখেন এখানে ভিতরের প্রিমিয়ামগুলোকে আমি চেঞ্জ করে দিয়েছি, সব যে বাবুল প্রিমিয়ামগুলো আছে সেগুলোকে সব চেঞ্জ করে দিয়েছি, একটা পুরো সেট ভিতরে লাগিয়ে দিয়েছি। শুধু বাইরেকার বডিটা দেখেন সেই পুরনোটা লাগিয়েছি, বাকি সব নতুন। এবার আমি এটাকে সেট করে নেব। সেট করে নেওয়ার পর একবার চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। তা দেখেন এখানে ডবল গিয়ারটাও প্রচুর ময়লা পড়ে আছে সব, ওগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। এটা ক্র্যাশন দিয়ে ধোয়ার পরেও সেরকম ময়লাগুলো উঠেনি, কারণ তেল না থাকার কারণে পুরো জাম হয়ে গেছিলো। তাই এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সেটিং করব। আর একটা কথা, অনেক ভাইরা সারা দিন কল করতে থাকেন আমাকে, আমিও কাজ করি, সেই কারণে যাদের দরকার খুব আর্জেন্ট তারা যদি কল করার দরকার হয় মোটামুটি সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত এই 2 ঘন্টা কল করতে পারেন যে কোনো জিনিস জিজ্ঞেস করার জন্যে। যদি কোনো জিনিস জিজ্ঞেস করার হয় তাহলে সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত আমাকে কল করতে পারেন। আর যদি কোনো টুলস বাগারা দরকার হয় তাহলে যে কোনো টাইম কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখেন এখানে আমি রিসপন্ড ডাটা দিয়ে পুরো সেটিং করে নিয়েছি। এবার একবার বাইরেই চালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে এটা সেটিং করার পরে। তাই এটা একটু এবার যে নাটগুলো আছে সেগুলোকে সেটিং করার পরে একবার বাইরেই চালিয়ে আমি টেস্ট করে দেখে নিই, কারণ ঠিকঠাক ফিটিং না হলে হয়তো ভিতর থেকে আওয়াজ আসতে পারে, সেই কারণে। তো এখানে নাটগুলোকে আমি টাইট করে নেওয়ার পরে একবার বাইরে চালিয়ে দেখিয়ে দেবো, তারপরে গাড়িতে লাগিয়ে তারপরে চালানো হবে। এখানে দেখতে পারেন আমি এখানে সেটিং করে নিয়েছি, আর কীরকম সুন্দর এটা চলছে দেখলে বুঝতে পারবেন। এবার এটাকে গাড়িতে ফিটিং করে দেবো। এটা দেখতে পাচ্ছেন যে সব কিছু ঠিক হয়ে গেছে এটা। তা এটাকে চালিয়ে দেখার জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা যে কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে, সেই কারণে আমি দেখাতে পারলাম না। বাকি গাড়িটা খুব সুন্দর চলছিল, কোনো অসুবিধা ছিল না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন। আর যদি আপনাদের এইসব ডিভাইসগুলো দরকার হয় তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। থ্যাঙ্কস ফর ওয়াচ।